এক একটা রাতের পরে রাত কেটে যায় অন্ধকারে, ঘুমি না দুই চোখে নিরিবিলি কান্না থামার আগে, অবিনশ্বর কিছু পরিচিত বিষণ্ণতার ভারে চাপা পড়ে যায় সব নিরুপায়ে, ঘরে চেরা স্বপ্নেরা তুমি কি জানো না, তুমি কি বোঝো না, তুমি কি জানো না, একই সব ধুলো বালি পথে, একই সব ফুল ফুটে যায় গাছে, একই একই কান্না হাসির খেলা সব কিছু একই থাকে, একই সব ধুলো বালি পথে, একই সব ফুল ফুটে যায় গাছে, একই একই কান্না হাসির খেলা সব কিছুই একই থাকে, বদলে যায় শুধু নিশ্চুপ স্বপ্নেরা, তুমি কি জানো না, তুমি কি বোঝো না, এই চার দেয়ালে রাখা সব স্মৃতি তোমায় ঘিরে, তুমি কি জানো না, তুমি কি বোঝো না, এই বুক ভরা যত হাহাকার সব শুধু তোমায় ঘিরে, তুমি কি জানো না। অসাধারণ অসাধারণ একটা গান শুনলাম মাখন লালের কাছ থেকে। মাখন লাল, এই গানটা সম্পর্কে একটু জানতে চাই, গানটা কার লেখা, কার গান? আমি এই গানটা লিখেছি হচ্ছে বেশি দিন হয়নি, দুই বছর আগে। হচ্ছে গানটা মাখন লালের গান, আমি জানি সেটা, কারণ মাখন লাল যে কয়টা গান গায় সব নিজের গানই গায়, এবং সবসময় অসাধারণ গান গাইতে থাকে ছেলেটা। ওকে, কত বছর আগে লেখা হয়েছে, কি হয়েছে একটু শুনি। এটা দুই বছর আগে লেখা, এখন হচ্ছে ১৯ হবে তাই না, আচ্ছা ষোলোর দিকে, মেবি ষোলোর দিকে লেখা, ষোলোর শেষের দিকে লেখা, এবং হচ্ছে একটা ফ্রেন্ডকে ডেডিকেট করে লেখা। কোন ফ্রেন্ড সেটা? আচ্ছা, এটা হচ্ছে মেয়ে না, ছেলে ফ্রেন্ড, ইটস লাইক আমার ক্লাসিক ক্লাসমেট, হি লাইকস সামওয়ান। ছেলেটা যে অভিমান সেটা এই গানের মধ্যে আছে। ঠিক আছে, আর এই গানটা তো প্লিজ শেয়ার করবেন, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে তারা অবশ্যই শেয়ার করবেন। এত সুন্দর একটা গান গিয়েছে মাখন, আমি চাই আমার যারা লিসনার রয়েছে তারা প্রত্যেকের জন্য গানটাকে শেয়ার করে। আপাতত বিদায়, টাটা, বাই বাই।